প্রিয়জনকে গিফট করার জন্য কিছু নতুন ধরনের গিফট আইটেমস খুঁজছো? তাহলে আজকের ভিডিওটা তোমারই জন্য। ক্রাফট জোনের আরও একটা নতুন মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সত্যজিৎ রায় সিরিজের কিছু নতুন ফ্রিজ ম্যাগনেট কালেকশন। এর আগে অলরেডি আমি তোমাদের সাথে সহজপাঠ সিরিজের ফ্রিজ ম্যাগনেটগুলো শেয়ার করে নিয়েছি। যারা সেই ভিডিওটা মিস করে গেছো তারা অবশ্যই গিয়ে সেই ভিডিওটা দেখে নিতে পারো। এইগুলো ছাড়াও আমাদের আরও অনেক ফ্রিজ ম্যাগনেট কালেকশন রয়েছে, যেগুলো পরবর্তী ভিডিওতে আমরা তোমাদের সাথে শেয়ার করে নেব। এই ধরনের ফ্রিজ ম্যাগনেট যদি কেউ নিজের জন্য বা কোনো আপনজনকে গিফট করার জন্য আমাদের কাছ থেকে কালেক্ট করতে চাও, তাহলে ভিডিওর শেষে দেওয়া কন্ট্যাক্ট ডিটেলসে আমাদের সাথে যে কোনো সময় যোগাযোগ করে নিতে পারো। এছাড়া এরকম নতুন নতুন গিফট আইডিয়াস প্রত্যেক দিন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।